সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খিলখ্যাত নামাপাড়া থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে এসেছি একটি দেশীয় গরুর খামারে। আমরা এই দেশীয় গরুর খামার সম্পর্কে জানবো। যিনি এই খামারটি গড়ে তুলেছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি দেশীয় গরুর খামার আছে। আমরা সেই খামারে চলে এসেছি। আমরা দেখব এই খামারে কিভাবে তিনি এই দেশীয় গরু লালন পালন করেন, এই খামারটি কিভাবে গড়ে তুলেছেন, এই বিষয়ে আমরা জানবো। দর্শক, আমরা ভিতরে চলে এসেছি। আমরা খামার পরিচর্যা কিভাবে করেন এই খামারটি, সেই বিষয়ে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এখানে ছাগল, গরু। আমরা জানবো এই খামার সম্পর্কে। যারা এই খামারটি পরিচালনা করেন তাদের সাথে কথা বলবো। দেশীয় গরু পালন সম্পর্কে আমরা জানবো। দর্শক, আমরা এই খামারে দেখতে পাচ্ছি দেশীয় গাভী গরু। আমরা দেশীয় গাভী গরু সম্পর্কে জানি। এই দেশীয় গাভীতে দুধের পরিমাণ খুবই কম, তবে যে পরিমাণে হয় সেটি অন্য জাতের চেয়ে গরু পালন অনেক সাশ্রয়। দেশীয় গরু পালন অনেকই সাশ্রয়, আমরা সেই বিষয়ে জানবো। খরচ কম। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি গাভী এবং বাছুর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন খামারের মালিক, তিনি এই গরু দুধ দোয়ানোর চেষ্টা করছেন, প্রস্তুতি নিচ্ছেন। প্রস্তুতি চলছে, দেখুন। দর্শক, চলুন আমরা কথা বলি যারা এই দেশীয় খামার দীর্ঘদিন ধরে পরিচালনা করছেন তাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আপু, আপনার নাম কি? আপনার নাম? জি, শহরবানু। দর্শক, আমরা জানলাম হোসনেরা আর শহরবানু। আচ্ছা, আপনাদের দুজনের সম্পর্কটা কি? দুই বোন। সুপ্রিয় দর্শক, আমরা জানলাম তারা দুই বোন। আচ্ছা, আপনাদের দেখতেছি আপনারা এই গরুর খামার, দেশীয় গরুর খামার, কত বছর ধরে এইখানে আপনি এই গরুর খামার করেছেন? হ্যাঁ, 20 বছর। আচ্ছা, 20 বছর ধরে দেশীয় গরু পালন করছেন না অন্য কোনো জাতের গরু পালন? অন্য পালেন না? এর কারণটা বলতে পারবেন? আপনি কেন অন্য গরু পালন করেন না? দেশি গরুতে কি লাভ পাইছেন, কি মজা পেয়েছেন? দেশি গরুর মধ্যে লাভ না, বাচ্চা লাগে, আমরা ভালো, বাচ্চার জন্য ভালো। বাচ্চা লাগে ভালো না, এক পালা গাই তো হয়, এটা ভালো না, বাচ্চা পালা থাকে, বড় হয়ে যায় তাড়াতাড়ি। দেশি গরু তো নেই, বিদেশি গরু তো 3 বেলা তো হয়, আর খালি দুধের চেষ্টা করে। আমরা দুধের চেষ্টা করেন না? মানে শুধুমাত্র দেশীয় গরুতে বাছুরেই একমাত্র লাভবান? বাছুরের জন্য পালা, মানে বছরে বাছুর তো একটাই আসে, মানে তাড়াতাড়ি বড় হয়। দেশি গরুতে খরচ কিরকম? না, দেশি গরু তো আপনার তো এমনি ফিট খাওয়ান না, কিছু করেন না, মাঠে ঘাস খাওয়ান। হ্যাঁ, যাও আছে না, যাও খাই তো খালি ঘাস খাওয়ালো,
যাও আছে না, যাও খাওয়ায়, পুষি খাওয়ায়। যেমন ওইটাতে পরিমাণ এটা একটু কম। মানে অন্য জাতের গরু পালন করলে যে বিদেশি যে জাতের গরু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জার্সি এই গরুর চেয়ে এই গরু পালনে অনেক সুবিধা, তার মানে অনেক ধরনের সুবিধা বলছেন। সুবিধা বলতে কি বোঝাচ্ছেন? সুবিধা আমরা মাঠে নিয়ে আমরা সবসময় ঘরে বন্দি করে রাখি না গরু দিয়ে। হ্যাঁ, ওগুলা তো সবসময় ঘরেই বান্ধা থাকে, আর এটা ঘরে বান্ধা থাকে না। আমরা মাঠে নেই, মাঠের ঘাস খাওয়াইয়া পরিমাণ মতো বিকালে শুধু গরুর খাবার দিই। যাও মাঠে ছাড়ে দেন? সারি না, বা বান্ধিও সারিও। এই প্রতিদিনই মানে এমনি কোনো দানাদার খাবার প্রয়োজন হয় না? ভুসি টুসি ভুসি কম লাগে, খুব যখন কম লাগে। মাঠে ঘাস নাই, যখন বাঁচান তো লাগবো তখন ভুসি। মানে বৃষ্টি বাদলে যখন মাঠে ঘাস খাওয়াতে পারেন না তখন হয়তো কিছু ভুসি দেন। তাছাড়া সবসময় সকালবেলা মাঠে নিয়ে যান, সারাদিনই মাঠেই থাকে। হ্যাঁ, সারাদিন মাঠে থাকে, বিকালে শুধু খাবার দিই আমরা, একটু ভুসি, একটু যাও। মানে যখন আবার বিটারে যখন নিয়ে আসেন তখন কিছু খাবার দেন। এই জন্য অন্যান্য গরু পালন চেয়ে এই দেশি গরু পালনের অনেকটাই খরচ কম। খরচ একটু কম। আচ্ছা, ভবিষ্যৎ কি পরিকল্পনা? এই গরুর খামার করে তো আমরা জানি আপনারা অনেক কিছু করেছেন, 20 বছর ধরে গরু পালন করছেন। হ্যাঁ, আমাদের বাড়ি ভাড়া নাই, আমরা এটার মধ্যেই চলি। বাড়ি ভাড়া নাই? না। মানে নিজেরা বাড়ি করেছেন? নিজেদের মোটামুটি থাকার জায়গা মানে আছে। নিজেদের থাকার জায়গা আছে। এই যে জায়গাটা খামার আছে, এই জায়গাটা কি এই জায়গাটা আমাদের না, আপনাদের না? এটা কি ভাড়া? ভাড়াও না, এটা আমার দেওর বিক্রি করছে, ওই জায়গায় আমরা ফার্ম করি। ও আচ্ছা, এখনো আছে যতদিন থাকা যায়? হ্যাঁ, তারা যতদিন কোনো এখানে অন্য কোনো নির্মাণ না করেন, ইমারত নির্মাণ না করা পর্যন্ত আপনারা এখানে খামারে রাখতে পারবেন। যদি ইমারত নির্মাণ করে অন্য কোনো জায়গায় এইরকম চিন্তা ভাবনা করছেন যে ভালো শেড নির্মাণ করুন, যদি সুবিধা হয়। আচ্ছা বলি, আচ্ছা আপনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, কত বছর? কত 22-23 22-23 বছর এই খামারের সাথে জড়িত, তাহলে মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে। বুঝতে পারছেন এই গরু পালনে, দেশি গরু পালনে কোনো রোগ বালাই এরকম কিছু হয় সেই বিষয়ে একটু জানতে চাই। রোগবালাই যদি হয়, বেশি হয় না, কম হইলে ডাক্তার আছে না, ডাক্তার ফোন দিয়ে। না না, সেটা ডাক্তার তো আছে, আমি বলতেছি কি রোগের সমস্যার সম্মুখীন আপনি ফেস করছেন, কি কি রোগ হয় আপনার? তো এই বলছি কি কি রোগ হয় যে বেশিরভাগ হয় পুরা রোগ হয়, জুইরা জায়গা, মানে বান জুড়ে যায়, আর পাওয়ার মধ্যে গাওয়া না, পার মধ্যে জোড়া রোগ, জোড়া রোগ। এটা ডাক্তার ওষুধ দেওয়া যায়, পরাও যদি ওষুধ না তাহলে আমরা আবার এই যে ইতে মহিষের পুরাতে একটা মেডিসিন ওষুধ আছে, আমরা দিতারি দিয়া ধুইলে গরম পানি দিয়ে 3 বেলা গরম পানি দিলে ওই হলুদ দিয়া মরিচা ধুইলে জোড়া রোগ জায়গা, জোড়া রোগ যায়, মানে খুরার যে জোড়া রোগ হয়। আচ্ছা, বানে কোনো সমস্যা হয় কিনা? মানে সমস্যা হয় না। আর অন্য কোনো জ্বর বা গরুর ফাঁপা, পেট খারাপ? কিছু না, পেট খারাপ বলে এই যে আছে ওষুধ আছে আইনা দেই। পেট খারাপ বলে ওষুধ আপনারা নিজেরা কিনে এনে খাওয়াই দিলে ভালো হয়ে যায়? কিনাই না ওষুধ খাই দেই। ডাক্তার ডাক্তার হয় কখন, কি রোগ হলে আপনারা ডাক্তার ডাকেন? ডাক্তার হইলে ওই যে খাইলে ওই যে যদি জ্বর আয় সেই সময় ডাক্তার হয়ে সুই দেওয়া যায়। জ্বর টর আসলে তখন সুই দেওয়া জ্বর যায়? আইলে আর খুব জ্বর আইলে, আর যদি জ্বর না থাকে তাহলে নাফা খাওয়াই দিলে ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যায়। এই গরু প্রতিদিন সকালবেলা তো ছেড়ে দেন? সকালবেলা ছেড়ে দেয়। আমরা জানি যে আপনার গরু মাঠেই থাকে বেশি। মাঠে থাকে, যে মাঠে নিয়ে চাই যেমন গোসল করামু একটু একটু পরে ওরা মাঠে নেবো নিয়ে গোলমল পয়সা করে পরাবো, গোসল করাই দেবো, গোসল করাই দিয়া মাঠেই থাকবো, পরে আসরের পরে গিয়ে আনবো, আইনা খাবার টাবার জোগাড় করে বসে মুসি দিয়া সুন্দর করে পরে গরু আস্তে আস্তে আনার করবো, একটা করে আনবো, একটা করে বাঁধবো, বাঁধতে বাঁধতে। আচ্ছা, অনেক দর্শকই আপনাদের এই কথা শুনে এই উদ্বুদ্ধ হয়ে এই দেশীয় গরুর খামার করার চিন্তা ভাবনা করবে বা করতে চাচ্ছে, তাহলে কিভাবে এই খামার শুরু করলে সে টিকে থাকতে পারবে? আমার যদি হ্যাঁ জানতে চাই তাহলে আমার লগে যোগাযোগ করতে হবে। আমি একটা দিয়ে করছি, স্যার আমি পরামর্শ দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, যদি কেউ পরামর্শ চান তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, হয়তোবা সরাসরি এই খিলখ্যাত নামাপাড়া এসে আপনারা যোগাযোগ করুন তাদের সাথে, তাহলে অবশ্যই তাদের পরামর্শ পাবেন।